হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো ফ্রিতে মোবাইলে রিংটোন নোটিফিকেশন এসএমএস ফ্রিতে সেট করতে পারবেন। অনেক ভালো ভালো দেখতে পাবেন রিংটোন আছে, আপনারা চেক করে করে আপনারা সেট করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করবেন, সার্চ করবেন রোমান্টিক্স রিংটোনস। সমস্ত ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। আমি এখানে রোমান্টিক্স রিংটোন সার্চ করছি। সার্চ করার পর এখানে দেখতে পাবেন 3 নম্বরে একটা আছে রোমান্টিক রিংটোন। আমার একটাতে অ্যাপটা ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটা ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন এখানে লোড নিচ্ছে। রিংটোনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লে করতে পারবেন, প্লে করে শুনতে পারবেন। আপনাদের যেটা ভালো লাগে সেটা সেট করতে পারবেন। প্লে করে শুনে নেবেন। তারপর আপনারা সাইটে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, 3 ডটের মধ্যে ক্লিক করবেন। 3 ডটের মধ্যে ক্লিক করেন। 3 ডটের মধ্যে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিংটোন, অ্যালার্ম, নোটিফিকেশন। আপনার যেটা ইচ্ছে হয় ওইটাতে সেট করতে পারবেন। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। 3 ডটের মধ্যে ক্লিক করে এটা বের হবে, রিংটোন, অ্যালার্ম, নোটিফিকেশন, কন্ট্যাক্ট, শেয়ার। আপনাদের যেটা ইচ্ছে এটা করতে পারবেন। আপনার 3 ডটের মধ্যে ক্লিক করে এটা সেট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর যদি এরকম নতুন নতুন জিনিস পেতে হয় তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।